আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি চিকেন ফ্রাই তৈরি করি। আর এই চিকেন ফ্রাইটা একদম রেস্টুরেন্টের মতো ক্রিস্পি হবে। তো আপনারা যদি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন আমার ফুল ভিডিওটা দেখার জন্য। তো চলুন আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। তো এখানে আমি লেগ পিস নিয়েছি আর নিয়েছি মুরগি কিছু অংশ, আর আমি প্রত্যেকটার গায়ে একটু করে চিড়ে দিয়েছি। তো এখন কি কি মশলা অ্যাড করব আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চামচ, আর এটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন স্পাইসি পছন্দ করেন। তবে আমার কাছে একটু স্পাইসিটা ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণ দিয়েছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া 1 চামচ, গোলমরিচের গুঁড়া দিচ্ছি আধা চামচের মতো, এখন আমি দেব হলুদের গুঁড়া 1 চিমটি পরিমাণ, একদম সামান্য পরিমাণ দিয়েছি। ধনিয়া গুঁড়া দিয়েছি 1 চামচের মতো। আর এখন আমি দিচ্ছি এখানে বারবিকিউ একটা মশলা, এটা প্যাকেটের মূল্য হচ্ছে 70 টাকা। এটা আপনার যে কোনো চিকেন ফ্রাই কিংবা ফ্রাইড চিকেন অথবা যে কোনো চিকেন আইটেমে আপনারা ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি 1 টেবিল চামচের মতো মশলা অ্যাড করব। আপনারা এটা না দিলেও পারেন, তবে এই মশলাটা দেওয়ার কারণে একদম রেস্টুরেন্টের স্বাদ নিয়ে আসবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, আর দিচ্ছি বারবিকিউড সস। এটা আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। চিকেনের স্বাদ আরও বাড়ানোর জন্য এই সসটা ইউজ করেছি। আপনারা যদি হাতের কাছে এই সসটা না থাকে তাহলে এটাকে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট, সামান্য পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন, যেহেতু এটা সয়া সস ব্যবহার করা হয়েছে, আর সয়া সসের মধ্যে এমনিতে লবণ থাকে। এখন আমি দিচ্ছি চাউলের গুঁড়া। আমি এখানে 1/3 কাপের মতন চাউলের গুঁড়া দিয়েছি। আপনারা চাউলের গুঁড়া পরবর্তীতে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আর কর্নফ্লাওয়ার কিংবা চাউলের গুঁড়াটা দিলে আর চিকেনের উপরের যে স্কিনটা সেটা ক্রিস্পি হয়। এখন আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। সো আপনারা চাইলে 20 মিনিট কিংবা সারা রাত্র রেখে দিতে পারেন। তো আমি এখানে আধা ঘন্টা ওয়েট করব। আধা ঘন্টা পর একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে, আর খেয়াল রাখবেন যাতে করে নিচে পুড়ে না যায়। একটু সময় ধরে আমার এটাকে ভাজতে হবে। তো উপর থেকে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, এক্সট্রা যে মশলা ছিল সেটা দিয়ে তারপর ওয়েট করব 1 পার্ট হওয়া পর্যন্ত। তো 1 পার্ট হওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো চিকেন একটু উল্টিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা হাই রাখা যাবে না, মিডিয়াম থেকে কিছুটা লো রাখতে পারবেন। তবে চুলার আঁচটা একদম কমানো যাবে না, আবার একদম হাই রাখা যাবে না। তো এ পর্যায়ে আমি কিছুক্ষণ পর পর উল্টিয়ে একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার চিকেন ফ্রাই, দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে একটা টিস্যু পেপারের উপরে নেব যাতে এক্সট্রা তেলটা চুষে নেয়। তো টিস্যু পেপারের উপরে রেখে তারপর আমি আপনাদের সামনে পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটা যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। যদি রেস্টুরেন্টের চিকেন ফ্রাই খেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।